আসসালামু আলাইকুম। মনপ্রা গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এমজি মেশিনারিজে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে একটা মেশিন নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে প্লাটিনাম 1325। এটি অত্যন্ত সুন্দর এবং খুবই টেকসই একটা মেশিন। 320 হাইট পিএমআই রেল, হিউএন রেল, খুব সুন্দর কাজ করে। এটা অনেক বডিগুলো স্ট্রং, হেভি বডি ইকুইপমেন্ট, বডিগুলো স্ট্রং। এই মেশিনটা দিয়ে আপনি 2D, 2.5D, 3D সব কাজ করতে পারবেন।